দীর্ঘদিন ধরে রাজধানীর অনেক সড়কেই চলছে খোঁড়াখুঁড়ি। এতে ভোগান্তিতে পড়েছেন ওইসব এলাকার বাসিন্দারা। কোনো কোনো এলাকায় রাস্তা খুঁড়ে বসানো হচ্ছে পয়ঃনিষ্কাশন পাইপ, কোথাও আবার বসানো হচ্ছে কেবল। এলাকাবাসীদের অভিযোগ, বিভিন্ন সেবা সংস্থার এই ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন ও সড়ক সংস্কারের কাজ চলছে দীর্ঘদিন ধরে। এতে অসহনীয় দুর্ভোগ পোহাচ্ছেন তারা। এই রাস্তা খোঁড়াখুঁড়িতে পথচারী ছাড়াও ভোগান্তিতে পড়েছেন স্থানীয় ব্যবসায়ী ও শিক্ষার্থীরা। দর্শক, এ মুহূর্তে মগবাজার ওয়্যারলেস গেটে আছেন সহকর্মী রিশাদ হাসান। তার কাছে জানবো ওই এলাকার রাস্তা খোঁড়াখুঁড়ির খবর। রিশাদ, ওয়্যারলেস গেট এলাকার রাস্তার কি অবস্থা, এলাকার বাসিন্দারা কি বলছেন? অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন যে আসলে বর্ষার ঠিক আগ মুহূর্তেই মোটামুটি রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু রাস্তা খোঁড়াখুঁড়ির ফলে মানুষের যে জনদুর্ভোগের যে জায়গাটি, সেই জায়গাটি অনেক বেশি প্রকোপ হয়। এবং আমি ঠিক যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি মগবাজার ওয়্যারলেস এলাকা। এবং আপনি আমার হাতের বাঁ দিকের যে রাস্তাটা, সেই রাস্তাটি মূলত মগবাজার ওয়্যারলেস থেকে রেলগেট হয়ে এটি কিন্তু সামনের দিকে একেবারে মধুবাগ বড় মগবাজার এলাকায় গিয়ে পৌঁছেছে। এবং এর মাঝখানের যে জায়গাটি দেখতে পাচ্ছেন, সেই মাঝখানের জায়গাটি একেবারে কাটা রয়েছে। এবং প্রায় 2 মাস ধরে কিন্তু এই রাস্তার একটি পাশ পুরোপুরি কাটা অবস্থায় রয়েছে। এবং সেই জায়গাটিতে যেহেতু ভাঙাচোরা কাটা রাস্তা, সেহেতু সেই জায়গাগুলোতে কিন্তু সাধারণ যারা ব্যবসায়ী রয়েছেন তারা এখানে এসে বসেছেন। এবং রাস্তাটি অন্তত পক্ষে 30% সরু হয়ে গেছে। এবং সেক্ষেত্রে কিন্তু আসলে মোটরসাইকেল বা হালকা যানবাহন যেগুলো আছে সেগুলো অত্যন্ত ঝুঁকি নিয়ে এই জায়গাটি পারাপার করছেন। এবং অপরদিকে যেই রাস্তাটি রয়েছে সেই রাস্তাগুলোতে রিক্সা চলাচল করতে পারছেন। তবে মূলত এই জায়গা দিয়ে অ্যাম্বুলেন্স সহ জরুরি যানবাহন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে চলাচলের কোনো পথ নেই। এবং সেক্ষেত্রে দেখতে পেয়েছি যে এখানকার বেশিরভাগ মানুষই পায়ে হেঁটে চলাচল করেন। এবং বিশেষ করে অসুস্থ বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে এই রাস্তাটি এই অবস্থায় থাকার কারণে তাদের চলাফেরায় বেশ খানিকটা ক্ষতি হচ্ছে। এবং সেক্ষেত্রে তাদের চলাফেরায় বেশ বেগ পেতে হচ্ছে। অপরদিকে আমরা দেখতে পেয়েছি যে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কিন্তু এই এলাকায় যারা রয়েছেন তাদের এই ব্যবসায় কিন্তু বেশ খানিকটা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এবং সেই সঙ্গে মূলত এই রাস্তায় দীর্ঘদিন ধরে জলাবদ্ধতার সহ নানা ধরনের জটিলতা রয়েছে। সেই জটিলতা নিরসনেই এই কাজটি হাত দেয়া। এবং সেক্ষেত্রে এলাকাবাসীর অভিযোগ যে উন্নয়ন কাজের যে ধীরগতি, সেই ধীরগতির কারণেই আসলে তাদের এই যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু পোহাতে হচ্ছে। এর পাশাপাশি আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীন যে এই এলাকাটি রয়েছে সেই এলাকার যে কাউন্সিলর তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। এবং তাকে এই মুহূর্তে ফোনে পাওয়া না গেলেও এখানকার যারা এলাকাবাসী রয়েছেন তারা অনেকে সন্তোষ প্রকাশ করেছেন যে দীর্ঘ সময় তাদের এই ভোগান্তি থাকলেও একটা সময় যদি জলাবদ্ধতা নিরসন হয় তাহলে তারা অনেক ক্ষেত্রে উপকৃত হবেন, সেই জায়গাটি তারা বলেছেন। এবং তার পাশাপাশি আরেকটি জায়গা টুম্পা, যে বিশেষ করে মোটর সাইকেল সহ হালকা যান যেগুলো রয়েছে সেগুলো এই দিক দিয়ে যখন পারাপার করে বেশ খানিকটা দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে বলে এলাকাবাসী অভিযোগ করেছেন। এর পাশাপাশি সাধারণ মানুষেরও রাত্রে বিশেষ করে চলাচল অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এর পাশাপাশি যখন বৃষ্টি আসবে, অর্থাৎ যেহেতু সামনেই বৈশাখ মাস আসছে, সেহেতু বৃষ্টির একটি পূর্বাভাস আবহাওয়া অধিদপ্তর আগেই দিয়ে রেখেছে। সেই জায়গা থেকেও তারা বলছেন যে যখন বৃষ্টি হবে তখন এই রাস্তায় চলাচল একেবারে দুঃসাধ্য হয়ে যাবে, এমনটি অভিযোগ করছেন এলাকাবাসী। আমার কাছে এই ছিল মগবাজার ওয়্যারলেস এলাকা থেকে সর্বশেষ ফিরে যাচ্ছি টুম্পা আপনার কাছে স্টুডিওতে। রিশাদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাজধানীর মগবাজার ওয়্যারলেস গেট এলাকা থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী রিশাদ হাসান।